কবিতা অনেক কথা বলার ছিল। কবি দ্রৌপদী শামীম টিটু। অনেক কথা বলার ছিল, চলতে চলতে অনেক কথা বলবো দুজন, কথায় কথায় ফুরিয়ে যাবে সব, আবার কথার গল্পে যাব ফিরে। রোজ রাতের ভাবনাগুলো হারিয়ে যাই, চাইলে কি আর বলতে পারি মনের কথা। এই যে ধরো, এখন আমার শখ হয়েছে তোমার কোলে মাথা রেখে গল্প করি। টোনাটুনি পাখির মতন শুয়ে থাকি পাশাপাশি কাছাকাছি, চাইলে কি আর সেসব কথা বলতে পারি। ইচ্ছে হলো তোমায় ছুঁয়ে কান্না করি, নাই বা দিলে কাঁদবে তুমি। রোজ বিকেলে তোমায় নিয়ে নদীর ধারে, পদ্ম ফোটা বিলের মাঝে চাঁদনি রাতে, ইচ্ছে হলো তোমায় নিয়ে জ্যোৎস্না মাখি, এসব কথা চাইলে কি আর বলতে পারি। এসব মানাই, ইচ্ছে হলো তোমায় নিয়ে শিমুল তলে প্রজাপতির পিছন পিছন ছুটতে থাকি, থমকে যাব হঠাৎ করে, নাকশিটকে বলবে তুমি ভীষণ পাজি, অমন করে ঘোড়ার মতো কেউ কি ছোটে। এসব কথা কেমন করে তোমায় বলি, লজ্জা লাগে। ইচ্ছে হলো তোমায় বানায় পদ্মাবতী, পদ্ম ফোটায় শুষ্ক জলে, জন্মের তৃষ্ণা মেটায় মেঘের ভাজে ভাজে, তবু দগ্ধ হই রোজ অতৃপ্ত অনলে। তুমি বুঝতে পারো কতটা অসহায় আমি, অনেক কথা বলার ছিল বলতে পারিনি। একাকিত্বের চেয়েও তীব্র না বলার ব্যথা, কথাগুলো কবিতা গান হয়ে যায়। অনেক কথা বলার ছিল, পারিনি বলতে তোমায়।